আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বিডি রিপেয়ার ব্রো। তো দর্শক, আজকে দেখাবো ওয়াটার হিটার অথবা ইলেকট্রিক কেটলি। হঠাৎ করে পাওয়ার পাচ্ছে না, যে লাইটটা আছে এটা জ্বলতেছে না। কেন জ্বলছে না সেটা প্রাথমিকভাবে আপনারা কি করবেন ঘরে বসে সেটা দেখাবো। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো হিটারের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা ঘটে বেশি। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদেরকে এটা লাইনটা দিয়ে দেখিয়ে দেব। তো আমরা এটাকে বুটে আগে লাইন দিয়ে দিচ্ছি। তো দর্শক, আমরা এটার যে কর্ডটা এটা আমরা পাওয়ারে সংযোগ করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন কোনো লাইট কিন্তু আসছে না। তো এটা লাইটটা পাইতেছে না। তো এটা কেন পায় না? তো এই জন্য কিন্তু আমরা ঘরে বসে প্রথম যে প্রাথমিকভাবে যেটা দেখব সেটা হচ্ছে এই যে টু পিনের যে পিনগুলি দেখবেন কিন্তু স্পার্কের দাগ দুগ আসেনি বা কোনো কিছু আসেনি, এটা দেখে নেবেন, একটু তারটা একটু চেক করে নেবেন। হ্যাঁ, নর্মালি আপনাদের কাছে তো মিটার থাকে না, তো আপনারা আসলে এটা যেভাবে করবেন। তো মূল বিষয় হচ্ছে এই যেটা আপনারা দেখতে পাচ্ছেন নিচে যেটাতে এটা বসে, হ্যাঁ, এইটার মধ্যে দেখেন ভিতরে একটা পাতি দেখা যাচ্ছে, দুই সাইডে দুইটা পাতি আছে। এই পাতিটা আসলে স্প্রিং করে যে উপরে যে জগটা বসে এটা কিন্তু একটু নিচে ডাবে বাইয়া হয়। এই যে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এটা যখন নাকি দুইটা লুয়া দেখতেছেন, এই দুইটা কিন্তু ভিতরে গিয়ে সেটা পাতি দুইটাতে গিয়ে বসে। তো এই পাতি দুইটা কিন্তু নিউট্রাল এবং ফেজ দুইটা লাইন। তো এর মধ্যে একটা পাতি আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে যে পাতিটা, এটা কিন্তু ডেবে গেছে অনেক বেশি। তো ডেবে ভিতরে এটা লেগে আছে। তো লাগার কারণে কিন্তু এখন যখন জগটা বসে তখন কিন্তু এটা জগের যে উপরের যে পিনগুলি আছে এগুলির মধ্যে লাগে না। তো আমরা এটা প্রথমে যে কোনো একটা কিছু দিয়ে এটাকে হালকা করে টাচ করে এটা উঠিয়ে নেবার চেষ্টা করবে। তো আমরা একটা বেজিং রড নিয়েছি, আপনারা যে কোনো একটা লোহা বাইয়ের সাহায্যে এই দেখেন আমরা চাপ দিয়ে হালকা একটু এইদিকে একটু যখন নাকি বাম দিকে হালকা একটু মোচড় দিয়েছি তখন কিন্তু এটা উপরে উঠে গেছে। তো দুইটা পাতি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরে উঠে গেছে। তো বেশিরভাগ সময় আপনার কেটলিতে এই প্রবলেমটা কিন্তু অনেক বেশি হয়, যেটা জন্য মানুষ ছোটো একটা সমস্যার জন্য মিস্ত্রির কাছে নিয়ে আসে। তো এটা আপনারা অবশ্যই প্রথম আগে খেয়াল করে দেখবেন, বেশিরভাগ কেটলিতে এই সমস্যাটা ঘটে। তো দর্শক, আমরা আপনাদেরকে এখন আবার লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এটা কিন্তু বোর্ডে লাইন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু লাইটটা কিন্তু জ্বলতেছে, আলোর কারণে বোঝা যাচ্ছে না। এই হচ্ছে লাইটটা, এখন কিন্তু পাওয়ার পাইতেছে। তো হিটারের এটা হচ্ছে মূলত প্রথম সমস্যা, এটাই বেশিরভাগ হয়ে থাকে। আপনারা অবশ্যই হিটারের সমস্যা হলে এটা খেয়াল করবেন, বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটাই ঘটে। তো আমরা এরপরেও বাকি যে পার্টগুলি আছে হিটারের সকল প্রকারের সমস্যা কিভাবে সমাধান করতে হবে প্রত্যেকটা পার্ট আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দেব এবং ছোট ছোট করে দেখিয়ে দেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো যেন আপনি সবার আগে আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। বেল আইকনটি দাবিয়ে দিবেন। খুদা হাফেজ।